সিম বাটা। প্রথমে গরম জলে একটু নুন দিয়ে সিমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর কাঁচা লঙ্কা, রসুন আর ধনেপাতা দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে তারপর কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর একে একে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর নামানোর সময় একটুখানি চিনি দিয়ে ভালো করে এটাকে শুকনো করে নিয়ে নামানোর পরে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে গরম ভাতে পরিবেশন